নমস্কার বন্ধুরা, আরও একটা খুব ইজি একটা থালি নিয়ে চলে এসেছি, যেটা আপনি জলখাবার কিংবা ডিনারে সার্ভ করতে পারবেন। অনেকেরই মটরশুঁটির কচুরির পুর ভরতে গেলে পুরটা ফেটে যায় বা বাইরে বেরিয়ে পড়ে, সেক্ষেত্রে তেলটা নোংরা হয়ে যায় আর সেটা হাইজিনিক নয়। তো সেই রকমভাবে আমরা আজকে তৈরি করব উইদাউট পুর ভরা এইরকম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি। তার সাথে রয়েছে এইরকম ভীষণ টেস্টি বাঙালির সবথেকে প্রিয় একটা সুন্দর আলুর তরকারি, যার সাথে মটরশুঁটি থাকছে। ছাড়ানো মটরশুঁটিগুলো নিয়েছি আমি, একদম কাঁচা মটরশুঁটি নিয়েছি। এইটুকু লঙ্কা দিলাম, খুব ঝাল, একটু আদা গ্রেট করে দিয়েছি, দিয়ে একটা স্মুথ পেস্ট করেছি। পরিমাণে আপনার দরকার হলে 1-2 চামচ জল দিতে পারেন। পেস্টটা রেখে দিয়েছি। এখানে তেল দিলাম, সাদা তেল দিলাম। আপনি যদি ঘি খান তাহলে ঘি দিতে পারেন। এখানে আমি নাইজেলা সিডস দিচ্ছি, মানে এটা আমরা কালো জিরে বলে থাকি বাংলায়। এরপর একটু হিং দিতে কিন্তু ভুলবেন না, হিং দেব, বেশ ভালো গন্ধ বেরোবে। আর এই কালো জিরেটার বদলে আপনি একসাথে 5 ফোড়নও দিতে পারেন। এবার তবে কালো জিরে দিলে একটা দুর্দান্ত স্বাদ হবে। এবার একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি। কাঁচা মটরশুঁটি, এটা কিন্তু সেদ্ধ করে রাখা নয়। এবার মটরশুঁটিগুলো তেলে দিলেই কিন্তু বেশ ফুটফাট করে ফাটতে থাকবে। তো এই ফাটে শুধু নয়, ভীষণ জোরে ছিটকায় বিভিন্ন জায়গায়। তাই আপনি এই ছিটকানোটা আটকাতে এখানে একটু কাঁচা টমেটো কেটে দিয়ে দিন। আমি একটু রাফলি এরকম হাতে করে এভাবে কাটছি, বুঝতেই পাচ্ছেন, একটু বড় বড় করে কাটবো। এই রেসিপিটাতে এই রকমটাই কিন্তু দরকার, একটু বড় বড় করে টমেটো থাকবে, কিন্তু এটা গলে যাবে অথচ ঘ্যাঁট হয়ে যাবে না। তো এই রকম টমেটোটা দিয়ে দিলাম। এই টমেটোর জুসে এর ছিটকানোটা বন্ধ হয়ে গেল আর এটা কুকও হয়ে যাবে। এবার একটু আদাকে গ্রেট করে দিয়ে দেবো। আপনি আদা বাটাও দিতে পারেন, তবে এই গ্রেটেড আদার একটা আলাদা টেস্ট হয়। এবার সব কিছু দিয়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুকে ডাইস করে কেটে নিয়েছি, সেই আলুটাকে এখানে দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতন। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তরকারিটা, তাই ঝোলের পরিমাণটা অ্যাডজাস্ট করে আমি কিন্তু নুন দিলাম। দিচ্ছি গোলমরিচ বা ব্ল্যাক পেপার। এই রান্নাটায় কিন্তু হলুদ পড়ে না, তবে আপনি ইচ্ছা করলে দিতেই পারেন। এবার আলুগুলোকে ঠিকই যে জোড়া জোড়া রয়েছে সেগুলোকে একটু আলাদা করে দিচ্ছি। আর আলুটা সেদ্ধ আছে, এরকম আলাদা করে দিলে পরে সমস্ত দিক থেকে কুক হয়ে যাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে এই টমেটো আদা এগুলোও কুক হয়ে যায় আর মটরশুঁটিটাও কুক হয়ে যায়। সামান্য একটু চিনি পড়বে, একটু চিনি দিলে খেতে দুর্দান্ত লাগবে। এবার আর কি জল ঢেলে দিলাম সব কিছুর ওপরে, ব্যাস। এবার একটু ফুটুক, ঝোলটা একটু দেখবেন আপনিই ঘন হতে থাকবে, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে আর এই একটুখানি ফুটলে এই মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। আমি না এখানে ময়দা নিয়ে নিয়েছি। এখানে নেব আমি 2.5 বাটি, এই বাটিটা দেখতে পাচ্ছেন, এর 2.5 বাটি ময়দা নিয়েছি আমাদের 3 জনের জন্য। তো এরকম ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণটা আমি বললাম, তবে এটা আটা দিয়েও আপনি করতে পারেন। আর এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে আপনি আর কি করতে পারেন সেটাও বলে দেব। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম এখানে। আর এই রান্নাটার যেহেতু আমি পুরটাকে কুক করছি না, এখানে পুরে যা যা কিছু দিতে হয় সবই দেব। একটুখানি চিনিও দিয়ে দেবো, কিন্তু খেতে খুব ভালো লাগবে। সামান্য 1 টেবিল চামচ মতন আমি এখানে তেল দিচ্ছি, যেহেতু আমি ময়দা নিচ্ছি। আটা দিয়ে করলে এই তেলটাও দেবার কিন্তু দরকার পড়বে না। এবারে দেব ভাজা মশলা। এটা এর আগের যে মটরশুঁটির কচুরিটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম, তার মধ্যে কিন্তু এটা দেওয়া আছে। তো অবশ্যই ওই রেসিপিটা একবার দেখে নিন, আমি আই বাটনে দিয়ে দেবো। তো এখানে আমি সেই মশলাটা একটু বেশি করে রাখি। এই ভাজা মশলাটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর যে কোনো রান্না, বিশেষ করে না যদি ঘুগনি বানাচ্ছেন তার মধ্যে বা আলুর পরোটা বানাচ্ছেন তার মধ্যে, দুর্দান্ত লাগবে একেবারে। তো এবার নর্মাল যে আমাদের ওয়াটার, সেই ওয়াটার দিয়ে না মেখে আমরা প্রথমে দেব এই পুরো পেস্টটাকে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি হাতে করে চেঁচে পুচে। আর এবার আমরা এই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল এখানে নিয়ে নেব। প্রথমে আগে এই পেস্টটা দিয়েই মাখবো, যতটা এটা দিয়ে মাখা যাবে ময়দাটা। সাধারণত খুব বেশি আর জল লাগবে না, 1 থেকে 2 টেবিল চামচ মতন জল আমার লেগেছিল। আর খুব ভালো করে যেভাবে আপনি পুরি বা রুটির জন্য আটা মাখেন, ময়দা মাখেন, সেই রকমভাবেই জল এখানে জল ছাড়া মেখে নিন। তারপর বুঝলে খুব সামান্য 1-2 চামচ কিন্তু জল দেবেন। জল এখানে বিশেষ একটা পড়বে না। একদম এই রকম একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে আমাদের। একদম ঠেসে ঠেসে নিয়ে মেখে নেবেন। দেখুন আমাদের একদম এই রকম মনে হচ্ছে না, কি সুন্দর কালারও এসে গেছে। আর এবার আমি কোনো কালার অ্যাড করিনি, যেহেতু কাঁচা মটরশুঁটি, তাই জন্যই এরকম কালার এসছে। আর এখানে যখন দেখবেন মটরশুঁটির খোসা
খোসাগুলো ছেড়ে দিচ্ছে, একদম নরম হয়ে গেছে, জানবেন আপনার তরকারি রেডি, অফ করে দিন। এবার আমরা এখানে তেল চাপিয়ে নিচ্ছি। এখানে এইরকমভাবে আমরা এখানে গরম তেলের মধ্যেই এটাকে তৈরি করব। আর এটা না, তেলটা একটু গরম হতে দেবেন। তেলটা গরম হয়েছে কি করে বুঝবেন? হাতে দিলে তো আপনি বুঝতেই পারবেন, একটা আলাদা অনুভব করবেন। হালকা হালকা হাত ডুবিয়ে দেবেন না একেবারেই, সে তো জানেনই আপনি। তো এখানে না খুব বড় বড় করে বেলবেন না, আমি তেলের সাহায্যে বেলছি, এরকম মিডিয়াম সাইজের করছি। তো আপনার যদি মনে হচ্ছে একদম নিটোল গোল চাই আপনার, তাহলে থালাটা কোনো একটা ছোটো কটুরির সাহায্যে আপনি এটাকে কেটে নিতে পারেন। তো আমি এইরকমই করলাম, খুব খারাপ গোল হয়নি, ভালোই গোল গোলই হয়েছে। তো এটা এমনভাবে বেলবেন, না পাতলা না মোটা, একদম মিডিয়াম থাকবে, খুব পাতলা করলে কিন্তু ফুলবে না। আর সমস্ত দিক থেকে বেলবেন। আর এখানে পুর ফেটে যাবার কোনো ব্যাপার নেই, সুন্দর একটা ফুলকো ফুলকো আপনি মটরশুঁটি কচুরি পেয়ে যাচ্ছেন। আর একদম পুরে ঠাসা একেবারে। অনেক জায়গায় এর সাথে একটুখানি ময়দার সাথে, যখন ময়দাটা মাখা হয় তার সাথে 2 চামচ সুজি অ্যাড করে দেওয়া হয়, আর তখন এটাকে বেটমি পুরি বলা হয়। আর আপনি যদি এরকম ডিপ ফ্রাইড খেতে পছন্দ না করেন, সত্যি কথাই সবসময় এরকম ডিপ ফ্রাইড খাওয়াটাও ঠিক নয়। আমরা এর পরেই যখন করেছিলাম, তখন এটাকে স্যালো ফ্রাই করে তাওয়ায় পরোটার মতন করে করেছিলাম, আর সেটাও দুর্দান্ত হয়েছিল। পরে আরেক দিনকে আটা দিয়ে করেছিলাম, রুটির মতন করেছিলাম, তেল পর্যন্ত ব্যবহার করিনি, সেটাও দুর্দান্ত হয়েছিল। সবকটাই আপনি জলখাবারে ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখুন টেম্পারেচারটা দেখে নিলাম, একটু টুকরো দিয়ে খুব সুন্দর একটা গরম তৈরি হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে ভাজুন, যেন এই রঙটা লাল লাল না হয়ে যায়, তাহলে এই সবুজ রঙটা চলে যাবে, ভালো লাগবে না। কি ক্রাঞ্চি ব্যাপারটা তো হবেই। আমার নয় প্রথমটা ফোলেনি, তারপর থেকে দেখলাম সব ঠিকঠাকভাবে ফুলতে শুরু করলো। তাহলে এই রকমভাবে পুর ছাড়া আপনি আর কী রকমভাবে করতে পারেন, তার মোটামুটি আমি 4খানা আইডিয়া কিন্তু আপনার সাথে শেয়ার করলাম। আপনি কোনটা এখানে অ্যাপ্লাই করছেন? দেখুন, রোজকার তো ডিপ ফ্রাই চলে না, মাসে একদিন খেলেন ঠিক আছে, কিন্তু রোজ রোজ তো খেলে শরীরটাও যাবে। তাই জন্য হেলদিভাবে আপনি কিন্তু এরকমভাবে শাঁখা শাঁখা পরোটা, কিংবা আপনি যদি এরকম রুটির মধ্যেও দেন, তাহলে বাচ্চাদেরও খাওয়াটাও খুব ভালো। মটরশুঁটির সব রকম প্রোটিন চলে গেল, আর মটরশুঁটির খাওয়াটাও হয়ে গেল, অথচ আপনিও নিশ্চিন্ত, পেটটা ভর্তি থাকবে অনেকক্ষণ পর্যন্ত। তো এই রকমভাবে আপনি যে কোনো রকমভাবে করতে পারেন, আপনার লাঞ্চ বক্স একদম খালি আসবে, এটুকুনি বললাম। এই ভিডিওটা যদি আপনার এটা দেখুন একটুখানি আমার হিট হয়ে গেছিলো বেশি, আর একটু বেশি রেখে ফেলেছিলাম। আচ্ছা, এই খুব তাড়াতাড়ি আসবে এই রসগোল্লার ভিডিওটা, মানে এটা হোমমেড রাজভোগী বলতে পারেন আপনি। দেখুন পুরো কেশরি কালার, আর একদম নিজে বাড়িতে যে কোনো উৎসব মানে আমাদের কাছে কিন্তু রসগোল্লাই বোঝায়। তো আমার বাড়ির লোকেরা সবাই রসগোল্লা খেতে খুব ভালোবাসে, তাই প্রায় বানাতে হয়। তাই জন্য আজকেও বানিয়েছিলাম, আপনার সাথে এটা শেয়ার করব অবশ্যই খুব তাড়াতাড়ি। সাথে থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।